আব্বা, তুমি আজ সারাদিন কোথায় ছিলে? তোমার জন্য আমি কখন থেকে বসে আছি। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি। ঠিক আছে মা। মা সুরাইয়া, তোমার সাথে আমার একটা কথা আছে। তোমার জন্য একটা ভালো ছেলে দেখেছি। ছেলের বাড়ির সবাই খুব ভালো, তোমাকে ওরা অনেক ভালোবাসবে। মা সুরাইয়া, এই বুড়ো বয়সে সবচেয়ে বেশি খুশি মেয়ের বাপ মেয়ের বিয়ে দিয়ে হয়। মা, তুমি এই বিয়েতে রাজি তো? এই কে তুমি? আমার ঘরে কি করছো? যাও, আমার ঘর থেকে বের হয়ে যাও। এই যে, তুমি কাকে ঘর থেকে বের হয়ে যেতে বলছো? আমিই তো তোমার স্বামী। কে কোথায় আছো? আমার ঘরে ভূত এসেছে, আমাকে বাঁচাও। এই চুপ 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 চুপ, আমি তোমার স্বামী, বিশ্বাস করো। তুমি আমার স্বামী মানে? এ কোনোদিনও হতে পারে না। এই, তুমি একদম আমার কাছে বসবে না, আর আমার কাছে আসার চেষ্টাও করবে না। ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে। আরে রোহিত না? তা তোর সঙ্গে এই ফর্সা মেয়েটা কে? কে আবার? আমার বউ। কি বলিস? তোর মতো এই কালো কয়লা ছেলে ফর্সা বউ? তোর কি আবার লড়াইতে দান লেগেছে নাকি? এমন টিকিট আমাদেরকেও একটা দে। সুরাইয়া, দাঁড়াও। সুরাইয়া, রোহিতের ভাগ্য দেখেছিস? কালো কয়লা, তার আবার ফর্সা বউ। মেয়ের বাপ বোধহয় কানা, চোখে দেখতে পায় না। কি গো, তুমি আবার কাঁদছো কেন? এই, তুমি একদম আমার গায়ে হাত দেবে না। তোমাকে দেখলে আমার ঘিন পাই। তুমি এতই কালো, তোমাকে দেখে পাড়ার ছেলেরাও মজা নিচ্ছে। আমি আব্বার কথাই তোমাকে বিয়ে করেছি। আচ্ছা তুমি বলো তো, না দেখে বিয়ে করাটা কি ভুল? একবার যদি তোমাকে দেখতাম, তাহলে এই কালো কয়লাকে আর বিয়ে করতে হতো না। সুরাইয়া, আমি কি ইচ্ছা করে কালো হয়েছি? আমার আল্লাহ আমাকে কালো বানিয়েছে, তা আমার কি ভুল বলো? তা তুমি যেমন কালো, তোমার মতো কালো মেয়েকেই বিয়ে করতে পারতে। আমাকে বিয়ে করলে কেন? সুরাইয়া, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাতে। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার সামনে থেকে যাও। আরে দাঁড়া দাঁড়া, কি রে ভাই, তুই বিয়ে করে একদম ঘর থেকে বেরোসনি? বউ কি তোকে শাড়ির আঁচলে লুকিয়ে রেখেছে নাকি? ভাই, তুই আমাকে হাসালি। আমার মতন কালো ছেলেরা থাকবে বউয়ের আঁচলে? এখনকার মেয়েদের কাছে কালো ছেলেদের কোনো দাম নেই। আচ্ছা ভাই, আমি কালো বলে কি মানুষ নয়? তুই এমন কথা বলছিস কেন? আমার কিছু ভালো লাগছে না রে, আমি এখন আসি। হে আল্লাহ, এখনকার দিনের মেয়েরা ভালো ছেলে বোঝে না। হাই দেখ আশিক, এখনকার মেয়েরা টাকা ছেড়ে কালো ছেলের পিছনে পড়েছে।
কি রে শালা, তোদের মানুষের পিছনে লাগা ছাড়া কোনো কাজ নেই? কি গো, তুমি আবার কোথায় যাচ্ছ? কোথায় যাব, বাপের বাড়ি। তোমার কাছে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। আমি আবার তোমার কি করলাম? তুমি কালো, এটাই তোমার ভুল। কি রে মা, তুই একা? জামাই কোথায়? তোমার জামাইকে ছেড়ে আমি চলে এসেছি। মানে এ তুই কি বলছিস? হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি ওই কালো ছেলের সঙ্গে আর ঘর সংসার করব না। মা সুরাইয়া, তুই কিন্তু মানুষ চিনতে ভুল করছিস। আব্বা, আমি না দেখে বিয়ে করেছি, এটাই কি আমার ভুল আব্বা? আল্লাহ, তুমি আমার মেয়েকে বুঝার তৌফিক দান করো। কিরে আরমিনা বোন, কেমন আছিস? আরে সুরাইয়া, ভালো আছিস? আয় বস এখানে। আচ্ছা বল, তোর বর কেমন হলো? আমার বর আর বলিসনি, পুরো কালো বাঁদর। দেখলে আমার গা গুলোই। কি বলছিস তুই? তুই কি না দেখে বিয়ে করেছিস? বাদ দে আমার কথা। শুনেছি তোর বর নাকি খুব সুন্দর দেখতে। হ্যাঁ, আমার বর খুব সুন্দর দেখতে আর আমাকে অনেক ভালোবাসে। আরবিনা, এই আরবিনা, কোথায় গেলি রে? কি গো, তুমি আবার মদ খেয়ে আইছো? হ্যাঁ, আমি মদ খেয়েছি। তোর বাপের কি বল? তুই হলি আমার ঘরের বউ, তোর কাজ কি রান্না করা আর বাসন মাজা আর আমাকে ভালোবাসা, বুঝলি? বেশি মাথা গরম করবি না। তুমি জীবনেও শুধরাবে না, তুমি বাজে বাজেই থাকবে। আরে এই মালটা কে রে? ছি, এইটা আমার বান্ধবী। নোংরা লোক, শুধু চামড়াটাই সাদা, তোমার মধ্যে কোনো গুণ নেই। তোমাকে বিয়ে করার থেকে কালো ছেলেকে বিয়ে করা অনেক ভালো। আরমিনা, তুই ঠিক বলছিস, কালো ছেলেরাই ভালো। হ্যাঁ, তুই তো নিজের চোখেই দেখছিস। তাহলে আমি এখন আসি, তোর সঙ্গে পরে দেখা করব। আরে তুমি যাচ্ছ, তোমার নামটা তো বলে যাও। আমার নাম ফর্সা বাদল। কই গো, তুমি কোথায় গেলে? শুনতে পাচ্ছ? রোহিত বাড়িতে নেই, ও কোথায় গেছে? যাই রাস্তার দিকে গিয়ে দেখি। সাকিব ভাই, তুমি রোহিতকে দেখেছো? কেন ভাবি, কি হয়েছে নাকি? বলো না। তুমি ওকে দেখেছো কি বলো না? হ্যাঁ, আমি দেখেছি, ওই দিকে গেছে। রোহিত, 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 রোহিত আমার জান, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? এই, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ আমার জান? তুমি না বলেছিলে আমাকে ছেড়ে কোথাও যাবে না? আমি কালো, আমার কোনো দাম নেই তোমার কাছে। কে বলেছে তোমার কোনো দাম নেই? কালো হলো পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস। তাহলে শোনো, কাজল কালো হয়েও সে তবু চোখে থাকে, আর রূপো সাদা হয়েও সে তবু পায়ে থাকে। বুঝলে আমার জান? তুমি সত্যি বলছো আমার এত গুণ? হ্যাঁ আমার কিউট সোনা জান। চলো এবার বাড়ি চলো।